তেলের মধ্যে প্রথম কিছু আস্ত গরম মশলা, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি অনেক ঝিরিঝিরি কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটা হালকা নরম হতে আসাতেই দিয়ে দিলাম পানি ঝরানো ধোয়া ফার্মের মুরগি। ফার্মের মুরগিটা হালকা যে কালার চেঞ্জ হয়ে যাবে, এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি করে কেটে রাখা। এবার এটা আমি খুব ভালো মতো মিক্স আপ করে ভেজে নিচ্ছি এপাশ ওপাশ। মাংসের পানিটা যাতে শুকিয়ে আসে এরকম করে আমি ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে কিছু পেঁয়াজ, কাজু বাদাম বাটা, পোস্তদানা বাটা আর দিয়ে দিচ্ছি আদা, রসুন, শুকনো মরিচের গুঁড়ি, জিরা গুঁড়ি সব কিছু দিয়ে হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ি দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি এর ভিতরে বেশি পানি ইউজ করব না, মাত্র হাফ কাপ পানি দিয়ে আমি এটা কষা কষা করে রান্না করে নেব। সবাই বলে ফার্মের মুরগি একদমই খেতে ইচ্ছা করে না, শুধু দেশি মুরগি ভালো লাগে। আমার তো ফার্মের মুরগি খুব ভালো লাগে এভাবে রান্না করলে।